হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আমার পাখিদের সকালবেলার অবস্থা আপনাদেরকে দেখাবো। ওদের ঘরের কাছে যাবো, ওরা কি করে। চলেন। কি হয়েছে? খাবারের বক্স উল্টাইছিল না? ও পিচ্চিতে একা হয়ে গেছে। পিচ্চিটা পুরোই একা থাকে আর কি। ওর ভাগ্য খারাপ, ও একা। কালকে রাতে মনে হয় এরকম একটা লাফালাফি করছে। হ্যালো, হ্যালো, কি খবর তোমাদের? বলো, তোমরা কি করছো একটু বলো তো। খাবারগুলো ফালাইয়া, হ্যাঁ, এইগুলো ধরে এমনি ফালায়। পিকু, এই পিকু, উঠো, হাতে উঠো। তোর ঠোঁটে কি হয়েছে আমি না বুঝতেছি না। তো ঠোঁট কাটছে কেমন? কি লাগাইছে? রং লাগাইছে না কাটছে? এই যে সে এখন হাতের মধ্যে বসে বসে রং তামাশা করবে। দুষ্টামি করতে হবে। কালকে রাতে খাবার ফালা দিছে এগুলা ধরে। সকালবেলা আসতে দেরি, এদের নাড়াচাড়া দুষ্টামি করতে একটু টাইম মানে লাগে না আর কি। ডাকতেই থাকবে, সকালটা হইলে সকাল থেকে ডাকতেই থাকবে, কখন আসবো কখন আসবো, কখন একটু ধরবো। না ধরা পর্যন্ত শান্তি হয় না। পিকো, টুকি, টুকি, গোসল হয়েছে আজকে তোমাদের? গোসল হয়েছে? ঠোঁটে কি লাগাইছো একটু বলো তো। এইরকম করতেছে দেখেন, এগুলার কলিজা আমি। আবার নিচে এসে দাঁড়ায় রয়েছে, বেরোবে কখন, আমার কাছে আসবে কখন, এ দাঁড়ায় আছে। কি কি এরা সবাই বের হওয়ার জন্য পাগল হয়ে থাকে, কখন আমি এদেরকে বের করব। এখন বেরোয় না, দাঁড়াও তোমাদেরকে খাবার দিব। কি তুমি বের হবা? হ্যাঁ, এই যে বের হওয়ার জন্য অল টাইম রেডি হয়ে থাকে। কি শোনা, কেমন আছো তুমি? হ্যাঁ, আর মা ওরা দেখছো কেমন করতেছে। আমার টিয়া পাখিগুলো ব্রিডিং এ আছে, মানে ওরা ডিম পারবে, মানে কেসের ভিতরে ম্যাক্সিমাম থাকে, বাইরে বের হতে চায় না, কেসের ভিতরে থাকে। পায়ের কাছে গিয়ে তারপর এখন ডাকতেছে। ওই ওগুলো বেরোয়ার জন্য এরকম করতেছে, মানে একটা যদি নিতে দেখে দেখ কেমন করে, কেমন করে, কেমন করে সবগুলো এরকম করবে। এখন এইগুলো সবগুলো খাওয়ার দিয়ে তারপর আমার রেস্ট নিতে হবে। আর আমার কবুতর এখন এই একটাই আছে, সন্টু মন্টু। এই সন্টু মন্টু, এ তো আমার পুরা পুরা দেখেন, হাত দিলে পরে করে কাজ, বসে পড়বে, হাতের কাছে এসে বসে পড়বে। বসো,
অনেক আদরের। এই যে এখন হাত দিব, চুপ করে বসে থাকবো, ওদের আদর করতে থাকবো সারাদিন এরকম করে। বইয়া রয়েছে। আচ্ছা থাকো, আর ফ্রিজটা তো একা হয়ে গেছে, ওর একটা বউ এনে দিতে হবে, একটা বউ এনে দিতে হবে। আর টিয়া পাখিগুলা ঘরের ভিতরেই আছে, এটার ভিতরে, বক্সের ভিতরে আর কি। মাটা বাইরে। বাবা ডিমে তা দিচ্ছে। ও মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আপনারা খেয়াল করতেছেন কিনা জানি না, দেখছেন? আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, সত্যি মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা থাক, ডিমে তা দিচ্ছে। যাও ঘরে যাও। ডিমে পা দিয়ে একটু বাইরে হয়েছে পরে এখন শরীরটাতে কিরকম করে ঝালবে। এই যে আর একটার অবস্থা, ও এই বড়গুলার খোপের মধ্যে গিয়ে খাওয়া। তুই এখানে উঠলি কেমনে? এই এই হ্যালো হ্যালো, তুমি এখানে উঠছো কেমনে? খাইতেছে কি জানি, এই ঝিনুকের গুঁড়া ইয়ে ছিল, ওইটা কামড়ায় কামড়ায় খাইছে। ওই চাই সবাই আমার পাখিগুলোর জন্য সবাই দোয়া করবেন। আমার অনেক সুন্দর পাখি এগুলো, আরো সুন্দর যেন বাচ্চা পাই। এবার তো মাশাআল্লাহ সব কটা ঘরেই ডিম বাচ্চা আছে, ডিম আছে, বাচ্চা এখনো হয়নি, ফুটবে কিছুদিনের মধ্যেই ফুটবে। তো আমার পাখিগুলোর জন্য সবাই দোয়া করবেন, হ্যাঁ, যাতে আরো সুন্দর সুন্দর বাচ্চা আসে। আর আমি পাখি লাভার, পাখি ভালো লাগে। দেখেন কি করতেছে। আচ্ছা সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।